অলরাইট, এবার সাদিক সাহেবের উপর প্রতিশোধ নেবার জন্য পুলিশের হাতে সুজনকে ধরিয়ে দিবে পঙ্কজ সাহেব। হ্যালো সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক। আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 472তম পর্বের খবর নিয়ে। অলরাইট, 472তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। এবার চক্রান্তকারী পঙ্কজ সাহেব এমন একটি প্ল্যান করেছেন যাতে করে কই মাছের তেল দিয়ে কই মাছই ভাজতে পারে। সাদিক সাহেব ও রুনাকে অফিস থেকে সরানোর জন্য এবার রুনার ভাই সুজনকেই আসামি বানিয়ে ফেলবে পঙ্কজ সাহেব। কারণ ইলেকট্রিক রুমে ফার্স্টলি সুজন সাহেবকেই ঢুকতে দেখা গেছে, তার মানে এই অফিসে আগুন লাগার পেছনে সুজন সাহেবেরই হাত রয়েছে। আর এই মিথ্যে চক্রান্তের জালেই ফাঁসিয়ে দিতে যাচ্ছে সুজন সাহেবকে। আর অন্যদিকে আলিয়ার ভণ্ড পুলিশকে বাড়ি থেকে তাড়াতে পারলেও আলিয়াকে এত সহজে বাড়ি থেকে তাড়ানো সম্ভব হবে না, কারণ আইনগতভাবে আলিয়া এখন সাদিক সাহেবের দ্বিতীয় ওয়াইফ। সাদিক সাহেব আলিয়াকে ডিভোর্স দিলেও 3 মাসের মধ্যে আলিয়াকে বাড়ি থেকে বের করে দেবার কোনো অধিকারই তার নেই। মাশরাফে জুনিয়র নাটকের 472তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 23 তারিখ, অর্থাৎ 23 জুন বৃহস্পতিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফে জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।